23/4/2023। আজকে আমরা দোলাডাঙ্গা ঘুরতে এসেছি এবং বন্ধুদের সাথে একটা ছোট গ্রুপ। কিন্তু এখানে গরমের দিনে দোলাডাঙ্গাকে চুজ করার একটা পিছনে একটা কারণ হলো এখানে একটু নির্জনতা পাওয়া। আমরা কয়েকজন টিমই আছি তারা এই জায়গাটায় আছে এবং গরম হলেও এখানে অতটা গরম লাগছে না যতটা আমি এক্সপেক্ট করেছিলাম। প্লাস এখানকার এনভায়রনমেন্ট খুব ভালো। এদের অর্গানাইজেশনের ইজিফিসো থেকে আমার বুকিং, ইজিফিসোর প্রতিটা সিস্টেম এখানে খুব ভালো। ছাউনি সিস্টেম করা আছে, এখানে প্রতিটা ক্যাম্প আছে। আমার 2টো ক্যাম্প পরপর রয়েছে, এখানে 2টো ক্যাম্প পরপর রয়েছে। এখানে খাওয়ার জায়গাটা এখানটা রয়েছে, আর পুরো ডেকোরেশন ওভারঅল খুব সুন্দর। আমরা এরপরেই জাস্ট ঢুকেছি, এরপরে আমরা যাব লেকের দিকে। লেকটা এই পার্টটা দেখতে পাচ্ছ, ওই দিকটা যেটা পার্টটা দেখতে পাচ্ছ ওটা হলো মুকুটমণিপুর, আর এই পার্টটা পুরোটাই ড্যামের পার্ট। তো বর্ষাকালে আরও একটা জল থাকে, মানে যারা ওনারা জানালেন জল প্রায় কাছাকাছি চলে আসে, কিন্তু এখন জল অনেকটা দূরে। জায়গাটা খুব সুন্দর এবং আরও বিকাল হলে যদি ওয়েদার একটু ভালো হয় আমাদের কাছে আরও বেশি পাওনা এটা হয়ে যাবে। খুব ভালো লাগছে জায়গাটা। 30শে এপ্রিল আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডোলাডাঙ্গায় চলে এসেছি। আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা আগেও ডোলাডাঙ্গা একটা অফবিট জায়গা যেটা হচ্ছে পুরুলিয়ায় অবস্থিত, সেটা সম্পর্কে অনেক আপনারা ভিডিও দেখেছেন, কিন্তু বাট এখানে আসার সঠিক রুট বা কতটা কি খরচা হতে পারে সেই সম্পর্কে সেভাবে কিছু বলা নেই। সেই জন্যই আজকের আসা। আমরা আগেও দেবো, আপনারা আগে দেখে নেবেন যে কিভাবে আসতে হবে। হাওড়া থেকে আমরা এসেছি, হাওড়া থেকে রাত 12টা 5-এ ট্রেন থাকে, ওটাই সুবিধা হবে। তাছাড়াও আরও অনেক কটা ট্রেন আছে, কিন্তু 12টা 5-এর ট্রেনটা ধরলে কি সুবিধা হবে, আপনারা ভোরবেলা চলে আসবেন এই এতে বাঁকুড়া স্টেশনে, এবং বাঁকুড়া স্টেশন থেকে টোটো ধরবেন। টোটো ধরে আসতে হবে আপনাকে এতে মানবাজারের জন্য, বাস ধরার জন্য, এবং সেখান থেকে মানবাজারের বাস ধরে আপনাকে চলে আসতে হবে মানবাজার, এবং তারপর ওখান থেকে অটো বা টোটো ধরে এই ডোলাডাঙ্গায়। এবার আমি বলে দিই যে বোকারো স্টিল সিটি এক্সপ্রেস এইটা ধরেই কিন্তু আসতে হবে আপনাকে বাঁকুড়ায়। 12টা 5-এর রাতের ট্রেনটা ধরলে ওখানে 160 টাকা খরচা হবে ট্রেন ফেয়ার, এবং তারপরে আপনাদের সেখান থেকে টোটো ভাড়া নেবে 30 টাকা। 30 টাকা করে চলে আসবেন আপনার মানবাজারের যে বাসগুলো যেখান থেকে ছাড়ে বাস স্ট্যান্ডে, এবং সেখান থেকে 70 টাকা ভাড়া নেবে। 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে আপনার মানবাজার আসতে, এবং সেখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা লাগবে এই ডোলাডাঙ্গা আসতে। এবং ডোলাডাঙ্গায় আজকের মানে 30শে এপ্রিল গরমের পরিবেশ, তার মধ্যেও খুব সুন্দর প্রকৃতির পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষাকালে এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা অবধি জল থাকে, আর টিপটিপ করে বৃষ্টি পড়লে খুব সুন্দর আরও লাগে, কিন্তু তাও এই গরমের মধ্যেও অল্প হলেও জল আছে। এবং দূরে দেখতে পাচ্ছেন একটা নৌকা আছে, নৌকাটা ভাড়া নেওয়া যায়, নৌকা করে মাঝে ঘুরে বেড়ানো যায়। এছাড়াও ওইদিকে হচ্ছে আমাদের ক্যাম্পগুলো, ক্যাম্পের মধ্যে সুন্দর করে থাকা যায়, এবং থাকা ছাড়াও ওখানে খাওয়ারও ব্যবস্থা আছে, প্যাকেজ আছে ক্যাম্পের মধ্যে। প্যাকেজের ডিটেলসটা আমাদের দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। তাছাড়াও কিন্তু আমাদের এখানে যে টোটো নাম্বার, আমরা চাইছি যতটা সম্ভব আপনাদের হেল্প করা, টোটো নাম্বারও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। টোটো ভাড়াটা আপনারা মোটামুটি 500-600 এরকম হবে, আপনারা কথা বলে সেটা ডিসাইড করবেন। তাছাড়া আপনাকে বলে দিয়েছি ট্রেন ফেয়ার, বাস ফেয়ার, ওদিক দিয়ে টোটো ফেয়ার, এই হচ্ছে ব্যাপার। এবং পরবর্তীতে আমরা আর কি করতে থাকবো, আপনাদের পরবর্তী স্টেপগুলো আপনাদের এবার দেখাবো। এক্সপিরিয়েন্স সম্বন্ধে কিছু বলো। এখানকার এক্সপিরিয়েন্স এখানে মোটামুটি ভালো, খুব একটা খারাপ না, একটু গরম লাগছে। তো আমরা এখন স্নান করতে যাচ্ছি, তো আশা করছি স্নান করার পরে আমরা একদম পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবো। হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা কিরকম লাগছে? অ্যাম্বিয়েন্সটা ভালো লাগছে, ওভারঅল ডেকোরেশন সব কিছু দিয়ে। তবে আমি বলবো যে এইখানে শীতের দিকে এলে একটু হালকা ঠান্ডা থাকবে, বা যদি বর্ষাকালে আসা যায় খুব ভালো লাগবে জায়গাটা। তো ওভারঅল ভালো, খারাপ না। আচ্ছা, ওটা কোনো বিজয় কি করছো? ওটা বিক্রম, তোর কিরকম লাগছে একটু বল একটুখানি। তাহলে জাস্ট অসাম, কোনো কথা হবে না। দুপুর গরমের সময় একটু গরম, বাট ওভারঅল ঠিক আছে। বন্ধুদের সঙ্গে আসো, মজা করো, লেকের জলে স্নান করো, এখানে খাওয়া দাওয়া করো, টেন্টে থাকো, ফাটাফাটি। সেটা তো বলতে হবে।
স্নানে যাচ্ছি। আমরা এখন স্নান করতে যাচ্ছি সবাই মিলে। কোথায় স্নান করতে? 300 মিটার লেকে। দূর, ক্যাম্প থেকে 300 মিটার দূর স্নানের ভালো প্লেস, সেখানে গিয়ে সবাই স্নান করবে। একদম জায়গাটা কিন্তু বেশ ব্যাপক। দোলাডাঙ্গা লেকে। দোলাডাঙ্গা লেক বলে না, এটাকে মাইথন ড্যাম লেক বলে, মাইথন লেক বলে। মণিপুর ড্যাম। মুকুটমণিপুর রাইট রাইট রাইট। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে কংসাবতী ড্যাম। তার এক একজন এক এক কথা। কংসাবতী ড্যাম বলে এটাকে। না কংসাবতী নদীর উপরে মুকুটমণিপুর ড্যাম। হ্যাঁ ঠিকই বলে মুকুট। এটা যদি মেঘলা ওয়েদার হতো না, ব্যাপারটা পুরো কিন্তু জমে যেত। ভলেন্টিয়ার্স কি করছে? স্নান করতে যাচ্ছি। বলো জ বলে সিভিক ভলেন্টিয়ার্স। ভলেন্টিয়ার্স তো ব্লু কালার। নুলিয়াটা কি? ওকে পুরো ওরকমই লাগছে নুলিয়া। এই সাইডে মেঘ করছে, তো বিকেলবেলার দিকে মনে হচ্ছে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। একদম জমে যাবে ব্যাপারটা। এনজয়মেন্ট একদম জমে যাবে। এইখানটা দিয়ে আমরা নামবো। আমাদের সিভিক ভলেন্টিয়ার্স আছে পিছনে। হ্যালো হ্যালো হ্যালো। সিভিক ভলেন্টিয়ার্স বড় ভুল, নুলিয়া আছে। নুলিয়া আমরা এবার স্নানে বাবা ভাই আটকে গেলে কিন্তু চপ হয়ে যাবে। কিচ্ছু হবে। হ্যাঁ, চাপ হতে পারে। এখানটা কিন্তু পুরো পাক থাকবে। কিছু হবে না ভাই, কিচ্ছু হবে না। দোলাডাঙ্গার এটি হলো মানে খাবার জায়গা যেটা আছে, ওখানে দুখানা বাথরুম আছে, খুবই ক্লিয়ার, পরিষ্কার একদম। এখানে পরপর ক্যাম্পগুলোর জায়গাগুলো রয়েছে এই সাইডে। মানে এখানে মোট 32 পিপল থাকার একটা অ্যাকোমোডেশন রয়েছে, বাট আজকে বুকিং নেই বলে অনেকগুলো ক্যাম্প ফাঁকা আছে, তার জন্যই ভালো লাগছে জায়গাটা অ্যাকচুয়ালি। ঠিক আছে, ওই খাবার দেবেন। অনেকগুলো জায়গা রয়েছে এখানে, বেশ সুন্দর। প্রতিটা জায়গা এতটাই সুন্দর, বেশ ভালো লাগছে এখানটা। তা কেমন লাগছে একটুখানি বল, প্রত্যেকে মতামতটা। মানে ওয়েদারটা কিরকম চেঞ্জ হয়ে গেল সেটা বল। মানে দুপুরের ওই এরকম গরম থেকে এই জায়গাটা এরকম একটা ওয়েদার, মানে আমি যে দেখাতে যাই এখানে এত হাওয়া দিচ্ছে। বৃষ্টি হচ্ছে কারণ ওই সাইডটা একদম পুরো ঝাপসা হয়ে গেছে। কোন জায়গাটা? হ্যাঁ হ্যাঁ ওই সাইডটা। দোলাডাঙ্গায় এসে একটা অন্যরকম অভিজ্ঞতা, প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে এখানে। জাস্ট আপনারা দেখতে পাবেন যে এখানে ট্রেনগুলো কীভাবে উঠছে, প্রচণ্ড পরিমাণে। ওয়েদারটা পুরোই চেঞ্জ হয়ে গেছে, ব্যাপক লাগছে। আমরা এখন মানে রীতিমতো দুপুরের লাঞ্চ ছেড়ে আমরা চলে এসেছি টেন্টের ভিতরে সবাই। আমি আছি, বিক্রম আছে, বিজয় আছে, দিব্যেন্দু আছে। এটা কিন্তু সেরা ভাই, এটা হ্যাঁ ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হয়নি। কেউ এইরকম এক্সপিরিয়েন্স করেছে বলে আমার মনে হয়। ওয়েদারটা অ্যাকচুয়ালি আজকে আমাদের ফেভারিট। একদম পুরো জায়গাটা দেখাচ্ছি আপনাদের। এরকম এক্সপিরিয়েন্স খুব কমই পাওয়া যায়। হতে পারে আপনারা যখন আসবেন আপনারাও পাবেন, বাট আমাদের ক্ষেত্রে এটা মানে আনএক্সপেক্টেড পুরোপুরি। তো এরপরে আর রাতের আমরা মানে আপনাকে ভিউটা দেখাবো কীরকম কী হয় না হয়। তোর মুখ দেখা যাচ্ছে ভাই। বিকেলের সময়টা আমরা বেরিয়ে পড়েছি আমাদের দোলাডাঙ্গার ক্যাম্প থেকে বেরিয়ে এসে এই পাশটা ডান দিকটায় একটা বিরাট প্রায় কিলোমিটার পথ দিয়ে গেলেই এখানে একটা হরিণালয় আছে। এখানে যারা স্থানীয় বাসিন্দা ওনারা বললেন যে কিছু সময় হরিণ আসে, দেখা যায়, বাট সবসময় আসে। আমরা চেষ্টা করছি ওখানে গিয়ে যদি আমরা হরিণের দেখা পাই। তাছাড়া আপনারা দেখবেন এখানে দেখুন নৌকা দেখা যাচ্ছে, নৌকার মধ্যেও বসে পুরো নদীটা পরিক্রমা করা যায়। তার জন্য মোটামুটি 1000 টাকা নৌকা ভাড়া পাওয়া যায়। কিন্তু আজকের দিনের যা পরিবেশ, খুব জোর হাওয়া দিচ্ছে, নৌকা যারা চালান আর কি মাঝি, ওনারা বললেন যে আজকে নৌকা নিয়ে ওই পাশটা যাওয়া সেই নৌকাটা চালানো যাবে না। তা আমরা ওই জন্য বেরিয়ে পড়েছি হরিণ দেখার উদ্দেশ্যে। দেখা যাক দেখতে পাই কি না, আমাদের ভাগ্য থাকলে অবশ্যই দেখতে পাবো। সঙ্গে থাকুন। হাই গাইস, গুড মর্নিং। আজকে দোলাডাঙ্গা ক্যাম্পের সেকেন্ড ডে। সকাল সকাল আমরা উঠে পড়েছি এবং ঠিক মর্নিং ভিউটা এরকম দোলাডাঙ্গা থেকে। খুব প্লেস ওয়েদার এখানকার। সকালবেলার রাত্রিবেলা থেকে এখানকার ওয়েদার পুরোপুরি বদলে যায়। খুবই মানে হাওয়া দেয় এবং কালকের ওয়েদারটা অন্যরকমই ছিল।
এবং মর্নিং ভিউটা আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছে। আমি অ্যাকচুয়ালি ভোরবেলা উঠে পড়েছি এই জন্য, যাতে এই ওয়েদারটাকে উপভোগ করা যেতে পারে, মর্নিং ভিউটাকে। দেখুন এখানে আমাদের কলকাতার এই যানজট এসব ছেড়ে যখন আমরা কোনো নিরিবিলি জায়গা আসার চেষ্টা করি না, আমাদের মানে নেচারটা এতটা সুন্দর সেটা এখন দোলাডাঙ্গাতে এসে বোঝা যায়। এই জায়গাটা না এখনো পর্যন্ত সেই মানে ক্যাওয়াজনেসটা এখনো পর্যন্ত এখানে হয়নি। এটা আর জানি না হয়তো 5-6 বছর পর এরকম সিচুয়েশন থাকবে কিনা এখানে, বা এরকম নেচার থাকবে কিনা, বাট এত মানে আমার মনে হয় এরকম থাকাটাই প্রয়োজন। মানে আমরা নেচারকে না প্রচণ্ড পরিমাণে নিজের হাতে ডিস্ট্রয় করছি। তো এখানে আসলে সেই জিনিসটা ফিল হয় না। এখানে এলে ভালো লাগে যে জায়গাটা এখনো পর্যন্ত সেরকমই রয়েছে যেরকম রাখার চেষ্টা করা হয়েছিল। বেশ সুন্দর।